Iron ore, yeah? Which mineral? The dust. They have bauxites. Even that side, when you see gold, this right inside there. So this one. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আকবর হোসেন। সিয়েরা লিওন রেলওয়ে জনগণের চুরি হয়ে যাওয়া সম্পদ। হ্যাঁ, আজকে আমি কথা বলবো সিয়েরা লিওনের রেলওয়ের ইতিহাস এবং বর্তমান নিয়ে, কীভাবে জনগণের জাতীয় সম্পদ রেলওয়ে বর্তমানে সিয়েরা লিওনে রেলওয়ে মিউজিয়ামে আবদ্ধ, সেই কাহিনীটাই আপনাদেরকে আমি বলবো। তো আজকে আমি যে তথ্যগুলো দেবো সেগুলো আমার কথা নয়, এটা হলো 2019 সনে প্রকাশিত সিয়েরা লিওন টেলিগ্রাফের একটা প্রতিবেদন। তো সিয়েরা লিওনের রেলওয়েটা এস্টাবলিশ হয় 1893 সনে, এবং তখন মানে এরা যখন স্বাধীন হয় 1961 সনে, তখন সিয়েরা লিওনের মোট রেল লাইন ছিল 600 কিলোমিটার এবং 49টা স্টেশন। এবং এখানে দুই ধরনের ট্রেনই চলতো, মানে মালবাহী ট্রেন এবং যাত্রীবাহী ট্রেন। এবং যেটা বলা হতো, ইভেন 1961 থেকে 1971 এখানকার ট্রেন, মানে যে ট্রেন যে কোম্পানি, সিয়েরা লিওনের যে ট্রেন রেলওয়ে, সেখানে প্রায় 10,000 মানুষ কাজ করত। এবং এই সিয়েরা লিওন ছিল তৎকালীন, মানে অনেক আগে, মানে সিয়েরা লিওনের মূল যে ইকোনমিক গ্রোথ, সেটার মূল চালিকা শক্তি ছিল সিয়েরা লিওনের রেলওয়েটা। এবং যেটা বলা হয়, প্রায় 3 মিলিয়নের মধ্যে 1.5 মিলিয়ন মানুষ সরাসরি এই রেলওয়ে থেকে মানে বেনিফিটেড হতো, এবং তাদের জিডিপির প্রায় 70% আসতো এই রেলওয়ে কেন্দ্রিক এমপ্লয়মেন্ট, বিজনেস এগুলা থেকে। এবং রুরাল ডেভেলপমেন্টের 80%ও কিন্তু ট্রেন লাইনের উপরে ভিত্তি করা হতো। তো যেমনটি বললাম, এদের রেলওয়ে স্টেশন মানে এস্টাবলিশ হয় 1893 সনে, এবং এদের স্বাধীন হয় 1961 সনে। এবং মানে 1975 সনে এই দেশের ট্রেন লাইন চুরি হয়ে যায়। আচ্ছা, এখানে চুরি হয়ে যাওয়া মানে বন্ধ করে দেওয়া। তৎকালীন সরকার কোনো এক অজ্ঞাত কারণে ট্রেন সেবাটা বন্ধ করে দেয়, যেটার নেতিবাচক ইফেক্ট জনগণ এখনও বয়ে বেড়াচ্ছে। When you see the dust, this is the mineral, the dust. Iron ore, yeah? Which mineral? The dust. They have bauxites. Even that side, when you see gold, this right inside there. So this one is coming from Tonkolili. Tonkolili. তো এতক্ষণ আপনারা সিয়েরা লিওনের রেলওয়ের অতীতটা শুনলেন। বর্তমানেও সিয়েরা লিওনের রেল লাইন আছে, বাট সেটা অনেক কম। বর্তমানে প্রায় 197 কিলোমিটার রেলপথ আছে, কিন্তু সেটা সরকারি রেলপথ না, এটা হলো প্রাইভেট রেলপথ। মূলত মাইনিং কোম্পানিগুলো তাদের মাইন যে ইয়েগুলো আছে, যেটা আপনারা একটু আগেই শুনলেন, যে বক্সাইট, আয়রন ওরে, কিছু মাইনিং তারা একদম মানে ওই স্পট থেকে তারা কালেক্ট করতে পারে না। এগুলা তারা মানে ওই যে পোর্টে নিয়ে যায় বা নির্দিষ্ট জায়গায় নিয়ে যায়, ফ্রি টাউনে, সেখানে তারা যেমন বক্সাইট, আয়রন ওরে এগুলা কালেক্ট করে। তো আমি গাড়ি থেকে নেমে আসলাম ট্রেন লাইনটা আপনাদের দেখানোর জন্য। আসসালামু আলাইকুম। সিয়েরা লিওনের এখন একমাত্র মানে গণপরিবহন যেটা হুন্ডাকেই ধরা হয়, এবং এখানে এদের মানে দূর দূরান্তের চলাফেরা এত কষ্ট করে যেতে হয়, অনেক ভাড়া। খুবই খারাপ লাগতেছে আমার কাছে যে এত সুন্দর একটা দেশে এত সুন্দর এদের রেল লাইন ছিল প্রায় 600 কিলোমিটার, কিন্তু আজকে এখন সেটা নাই। হাউ মেনি গার্ড হিয়ার? হাউ মেনি ইউ আর ফোর? তো এই যে ট্রেন লাইনটা আপনারা দেখতেছেন, সিঙ্গেল লাইন, এটা আমি এখন মাকিনি শহর থেকে কাবালা রোডে যাওয়ার সময় যে রেল জংশনটা, সেটাতেই আছি।
এবং এইটা যেটা একটু আগে যে ট্রেনটা আপনারা মালবাহী যে ট্রেনটা দেখলেন ওটা টঙ্কলিলি নামক একটা জায়গা থেকে আসছে। টঙ্কলিলিতে আসলে অনেক মাইনিং ফিল্ড আছে। তো যেমনটি দেখলেন ওটাতে বক্সাইট এবং আয়রন ওরে নিয়ে যাচ্ছিল। তো এখানে আমি কথা বলে যেটা দেখলাম যে এই জায়গায় 4 জন গার্ড আছে, মানে 4 জন, এই একটা ইয়ের জন্য চারজন গার্ড। মানে কীরকম তারা নিরাপত্তা বিষয়টাকে ইনশিওর করে ছোট্ট একটা ইয়ের জন্য। এবং আমি এই প্রথম এখানে মানে মালবাহী ট্রেনগুলো দেখলাম, এতদিন চোখে পড়ে নাই আমার। সো ইন 24 hours how many times the train is? Only one time per day. Per day one time? Yeah, there are two. The one is in. One already went. Yeah. Another one will Yeah, look at already gone. So that means there are tomorrow again. Yes. মানে দিনে 2 বার, মানে একটা ঢুকে আর একটা বের হয়। এই দুইবারের জন্য এখানে অবাক হয়ে গেলাম। 4 জন 4 জন মানে প্রহরী এখানে মানে এই গেটটা ইয়ে করতেছে। Get rid of boys. And you can't divert. Please. ও Alright. দিস ওয়ান এগুলো ওকে। মানে আপনারা যেটা রাস্তার গাড়িগুলো দেখতেছেন মানে খুবই কম, কিন্তু তবুও জাস্ট 2বার গাড়ি আসা যাওয়া করবে, এটার জন্য 4 জন গার্ড এখানে। ওটা মনে হয় ট্রেন লাইনের অ্যাম্বুলেন্স। ইটস অ্যাম্বুলেন্স, yeah? ওকে। তো ওই অ্যাম্বুলেন্স ট্রেনটা যাবে তার জন্য অ্যাম্বুলেন্স ট্রেনটা যাচ্ছে, এটা ভিডিও করার জন্য আমি ইয়ে করব। ওটা ট্রেন অ্যাম্বুলেন্স। বাহ বাহ আল্লাহ, নিচে দেখি যে গাড়ির মতো চাকাও আছে। অবাক করা বিষয়। তো তো আমি এই প্রথম এরকম মানে ডুয়েল কার দেখলাম, মানে ডুয়েল অ্যাম্বুলেন্স যেটা রাস্তায়ও চলে ট্রেন লাইনেও চলে। খুব কাছ থেকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, হয়তো বা অনেকেই দেখেছেন, বাট আমি এই প্রথম দেখলাম। দেখেন মানে ওই যে চাকাটাও আছে এবং আলাদা ট্রেনের চাকাটা, মানে ট্রেন ওই যে ছোটোটা ট্রেন লাইনে চলার জন্য, আর এটা তো বড় হুইল রাস্তায় চলার জন্য। তো যেমনটি দেখলাম মানে এটা যখন রাস্তা যখন চলবে তখন এই ট্রেনের চাকাটা উপরের দিকে তুলে ফেলে তারা, আর তখন ওই যে বড় চাকাটা দিয়ে চলে। মানে কিভাবে তারা চমৎকারভাবে ইউটিলাইজ করতেছে। আর এটা সম্ভবত মানে কোম্পানির লোকদের জন্যই, পাবলিক অ্যাম্বুলেন্স না। দেখে আমি জিজ্ঞাসা করব একটু। ট্রেন লাইনটা যদি একটু দেখাই আপনাদের। তো সিয়েরা লিওনে ট্রেন লাইনের গোড়াপত্তন করে মূলত সেই ব্রিটিশ। তখন ব্রিটিশরা তাদের যাতায়াতের সুবিধার্থে তারা ট্রেনটা ইউজ করতো। মোটামুটি মূলত ট্রেনটাই ছিল তাদের প্রধান বাহন। পরে ব্রিটিশ থেকে যখন সিয়েরা লিওন স্বাধীন হওয়ার পরে তো তারা নিজেরাই মানে তাদের রেল লাইনটা বিক্রি করে দিল বিভিন্ন কোম্পানির কাছে। এদের ট্রেন লাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে, ট্রেন লাইনটা যদি একটু দেখাই, খুবই টেকসই, পুরোটাই একদম পাথরের। খুব ভালো, মানে কিভাবে তারা তাদের রিসোর্সগুলোকে ইউটিলাইজ করে। বাট সে এখনই চলে যাবে।
আসসালামু আলাইকুম। Alaikum salam. নাম আকবর, আই এম ফ্রম বাংলাদেশ। I got this interesting, that's why I am snapping. Sorry? I got this interesting for the first time in my life. I have seen such kind of ambulance. This is a very lucky day for you today. No problem. Yes, it's my lucky day. So I am from Bangladesh. So where you will go now? Tongkolili. Yeah. And this ambulance for only for the company people or it's for public as well? No, for the company. Only for company people. Okay. So from where you are coming back? From Freetown? Pepel. Yeah? Pepel pots. Pepel Port. Ah, okay. Mashallah, mashallah. Okay, thank you very much. Thank you. Thanks for being here. Thank you. Okay, thank you, brother. Thank you. তো অনেকদিন এখানকার ট্রেন লাইনগুলো দেখার ইচ্ছে ছিল, অবশেষে দেখলাম আজকে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।